আদর লাগে, আদর লাগে, সারাদিন পাও নাই। রাগাইছো পিকুয়া? না, কামড় দাও, কামড় দাও। তোমার আদর লাগবে বুঝছি। কি তোমার কামড় দেয়? কামড় দেয় কেটা তোমারে? রৌদ্র উঠলে তোমার গোসল করাই দেবো অনেক। পিকু তোমার গায়ে কামড় দেয়? কে কামড় দেয়? পিকু দাও দাও, তোমার আদর করে। মাথা দাও, মাথা দাও, মাথা দাও। দিতেছ তো। তো গাইস, যারা পিকু আর ফুল ভিডিও চান আর কিভাবে ওরে আনছিলাম আর ওর দাম নিচ্ছে কত, আর যারা ককাটেল শখ করে যারা টেম করতে চান, তারা যদি কোনো ভিডিও চান তো কমেন্ট করতে পারেন যে কোন বয়সের পাখি টেম করলে ভালো হয়, বা টেম করার জন্য মেল নাকি ফিমেল নেবেন, বা মেল ফিমেল কখন চেনা যায়, কোন বয়সে চেনা যায়, এই ব্যাপারে যদি আপনার ভিডিও চান তাহলে কমেন্ট করবেন। নেক্সট কোনো ভিডিওতে আমি সে ব্যাপারে কথা বলবো। আর এই হচ্ছে পিকু, তো ওরা আমি পিকুয়া বলে ডাকি। আর ওখানে এখন পর্যন্ত কোনো ফুল ভিডিও আমি দিই নাই, আর সময় হয় না সেরকম। তো যারা স্টক ফ্যামিলির সদস্য আছেন বা এখন যারা ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন যদি পিকুর কোনো ভিডিও চান। আর হচ্ছে যে ককাটেল কথা বলে কি না সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি এক্সপেরিমেন্ট করব যে আমার পিকু কথা বলে নাকি, এবং বললেও বা কতটুকু বলে। ঠিক আছে গাইস, তো এইটুকু ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।